গন্ধর্ব সৌরসেন সুরসভায় গীতনায়কদের অগ্রণী। সেদিন তার প্রেয়সী মধুশ্রী গেছে সুমেরু শিখরে সূর্য পরীক্ষিণী। সৌরসেনের বিরোধী চিত্ত ছিল উৎকণ্ঠিত, অনবধানে তার মৃদঙ্গের তালগালে কৃত। নৃত্যে উর্বশীর সময় পড়ল বাধা, ইন্দ্রাণীর কপন কঠোর রাধা। মধুশ্রী ইন্দ্রাণীর পাদপীঠে মাথা রেখে পড়ে রইল, বললে, ঘটিও না বিচ্ছেদ দেবী, গতি হোক আমাদের একই লোকে, একই দুঃখ ভোগে, একই অবমাননায়। শচী সকরুণ দৃষ্টিতে ইন্দ্রের পানে তাকালেন। ইন্দ্র বললেন, তথাস্তু, যাও মর্তে, সেখানে দুঃখ পাবে, দুঃখ দেবে, সেই দুঃখের ছন্দ পাতন অপরাধের ক্ষয়। স্খলিত ছন্দ সুরসভার অভিশাপে গন্ধর্বের দেহশ্রী হল বিকৃত। অরুণেশ্বর নামে তার জন্ম হল গান্ধার রাজগৃহে। মধুশ্রী জন্ম নিল মদ্র রাজকুলে, নাম নিল কমলিকা। স্বর্গলোক থেকে যে আত্মবিস্মৃত বিরহ বেদনা সঙ্গে এনেছে অরুণেশ্বর, যৌবনের তার তাপ উঠল প্রবল হয়ে। জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি মরি মরি। জাগরণে যায় বিভাবরী, যার লাগে ফিরি একা একা, আঁখি পিপাসিত নাহি দেখা। তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী। কেমন করে কমলিকার ছবি এসে পড়ল গান্ধারের রাজ অন্তঃপুরে। মনে হলো যা হারিয়েছিল এই জন্মের আড়ালে, তাই যেন ফিরে ধরা দিল অপরূপ স্বপ্নরূপে। ছবিখানি দিনের চিন্তা রাতের স্বপ্নের পরে আপন ভূমিকা রচনা করলে। তুমি কি কে বলি ছবি, শুধু পটে লিখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো
রাজা লিখলেন চিঠি চিত্ররূপিণীর উদ্দেশ্যে। লিখলেন, কখন দিলে পরায়ে স্বপনে বরণ মালা ব্যথার মালা। চিঠি পৌঁছল রাজকন্যার হাতে। অজানার আহ্বানে তার মন হল উতলা। সখীদের নিয়ে বারবার করে পড়লে সে চিঠি। গান্ধারের দূত এলো মদ্র রাজধানীতে। বিবাহ প্রস্তাব শুনে রাজা বললে, আমার কন্যার দুর্লভ ভাগ্য। সখীরা রাজকন্যাকে গিয়ে বললে, বাজিবে সখী বাঁশি বাজিবে, রাজ হৃদে রাজিবে। বাজিবে সখী বাঁশি বাজিবে, বচন রাশি রাশি কোথা যে যাবে ভাসি। আধারে লাজ হাসি সাজিবে, বাজিবে সখী বাঁশি বাজিবে। যথালগ্নে রাজহস্তির পৃষ্ঠে রত্নাসনে রাজার প্রতিনিধি হয়ে এলো অরুণেশ্বরের বক্ষ বিহারিণী বীণা। রাজার অশ্রুত আহ্বান সঙ্গে করে সখীরা দূরোদ্দিষ্ট বন্ধুর আবাহন গান গাইলে। অন্তঃপুরিকারা বীণাখানিকে বরণ করে নিয়ে এলো বিবাহের আসরে। বধূকে আহ্বান করে গাইলে, সন্ধ্যায় সাজো সাজো মাজরে বাঁশুরি বাজো বাজো। বুঝি মধু ফাল্গুন মাসে চঞ্চল কণ্ঠ সে আসে,
বীণার সঙ্গে রাজকুমারীর মালা বদল হলো। বধূ পতিগৃহে যাবার সময় সখীরা সুন্দরকে প্রণাম করে বললে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসির করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। রাজবধূ এলো পতিগৃহে। দীপ জ্বলে না, ঘর থাকে অন্ধকার। সেই ঘরে প্রতি রাত্রে স্বামীর কাছে বধূ সমাগম। কমলিকা বলে, প্রভু, তোমাকে দেখবার জন্যে আমার দিন আমার রাত্রি উৎসুক, আমাকে দেখা দাও। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। দুঃখ সুখের দোলে এসো, প্রাণের হিল্লোলে এসো, স্বপন দুয়ার খুলে এসো, করুণ আলোকে এসো, মুগ্ধ এ চোখে, এবার ফুলের প্রফুল্ল রূপ এসো, এসো বুকের পরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। রাজা বলে, আমার গানে তুমি আমাকে দেখো, আগে দেখে নাও অন্তরে, বাইরে দেখবার দিন আসবে তারপরে, নইলে ভুল হবে, ছন্দ যাবে ভেঙে। কোথা বাইরে দূরে যায় রে উড়ে, হায় রে হায়, হায় রে হায়, তোমার চপল আখি বনের পাখি বনে পালায়, হায় রে হায়, বাইরে দূরে যায় রে উড়ে, হায় রে হায়, হায় রে হায়, ওগো হৃদয়ে যাবে মোহন রবে, বাজবে বাঁশি, তখন আপনি সেধে ফিরবে কেঁদে, করবে ফাঁসি, ওগো হৃদয়ে যাবে মোহন রবে, বাজবে বাঁশি, তখন আপনি সেধে ফিরবে কেঁদে, করবে ফাঁসি, তখন ঘুচবে তারা ঘুরিয়া মারা, হেথা হোথায়, আজি সে আঁখি বনের পাখি বনে পালায়, হায় রে হায়, বাই
রে দূরে যায় রে উড়ে, হায় রে হায়, হায় রে হায়। একদিন রাত্রির তৃতীয় প্রহর, শুকতারা পূর্ব গগনে, কমলিকা তার সুগন্ধে এলো চুলে দিলে রাজার দুই পা ঢেকে। আদেশ করো আজ উষার প্রথম আলোকে তোমাকে প্রথম দেখব, নইলে আমি বিদায় নিয়ে যাই, রেখে যাই আমার কান্না এই অন্ধকারের বুকে, যতক্ষণ আমাকে ফিরে ডেকে আনো তোমার আলোর সভায়। আমি এলে তোমার দ্বারে, আমি এলে ডাক দিলে অন্ধকারে, হারে আমি এলে তোমার দ্বারে, আমি এলে পাগল ধরে দিলেম নাড়া, প্রহর গেল পাইনি সাড়া, দেখতে পেলেম না তোমারে, হারে আমি এলে তোমার দ্বারে, আমি এলে। প্রিয়ে, না দেখার নিবিড় মিলনকে নষ্ট করো না, এই মিনতি। এখনো তুমি অন্য মনে আছো, শুভ দৃষ্টির সময় তাই এলো না। প্রিয় প্রসাদ থেকে আমার দুই চক্ষু চিরদিনই কি থাকবে বঞ্চিত? অন্ধতার চেয়ে এ যে বড় অভিশাপ। কাল চৈত্র সংক্রান্তি, নাগকেশরের বনে নিভৃত সখীদের সঙ্গে আমার নৃত্যের দিন। প্রাসাদ শিখর থেকে দেখো চেয়ে, চিনব কি করে? যেমন খুশি কল্পনা করে নি, সেই কল্পনাই হলো সত্য। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা, এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, নব শ্যামল শোভন রাতে, এসো বকুল বিছানো পথে, নব শ্যামল শোভন রাতে, এসো বকুল বিছানো পথে, এসো বাজাই ব্যাকুল বেণু, মেঘে পিয়াল ফুলের রেণু, এসো হে এসো হে এসো হে। চৈত্র সংক্রান্তির রাতে আবার মিলন। দেখলেন নাচ, যেন মঞ্জরিত শালতরু শ্রেণীতে বসন্ত বাতাসের অধৈর্য, যেন চন্দ্রলোকের শুক্লপক্ষে লেগেছে তুফান। কেবল একজন কুশ্রী কেন রসভঙ্গ করলে? ও যেন রাহুর অনুচর, কি গুণেও পেল প্রবেশের অধিকার। অসুন্দরের পরম বেদনায় সুন্দরের আহ্বান। সূর্যরশ্মি কালো মেঘের ললাটে পড়া ইন্দ্রধনু, তার লজ্জাকে সান্ত্বনা দেবার তরে। মর্তের অভিশাপে স্বর্গের করুণা যখন নামে, তখনই তো সুন্দরের আবির্ভাব। প্রিয়তমে, সেই করুণাই কি তোমার হৃদয়কে কাল মধুর করেনি? না মহারাজ, না। যাকে দয়া করলে যেত তোমার হৃদয় ভরে, তাকে ঘৃণা করে কেন পাথর করলে মনকে? রসবিকৃতির পীড়া সইতে পারিনি। একদিন সইতে পারবে আপনার এই আন্তরিক রসের দাক্ষিণ্য, কুশ্রীর আত্মত্যাগের সুন্দরের সার্থকতা। অসুন্দরের জন্যে তোমার এই অনুকম্পার অর্থ বুঝিনি। ওই শোনো, উষার প্রথম কোকিলের ডাক, অন্ধকারের মধ্যে তার
আলোকের অনুভূতি। আজ সূর্যোদয় মুহূর্তে তোমারও প্রকাশ হোক আমার দিনের মধ্যে, এই আশায় রইলেন। বাহিরে ভুল আনবে যখন, অন্তরে ভুল ভাঙবে কে? বাহিরে ভুল আনবে যখন, বিষাদ বিষে জ্বলে শেষে তোমার প্রসাদ মানবে কে? বাহিরে ভুল আনবে যখন। আচ্ছা, কথা তোমার রাখবে, কিন্তু তাতে ইচ্ছা তোমার পূর্ণ হবে না। জ্বলে উঠল আলো, আবরণ গেল ঘুচে, দেখা হলো, টলে উঠল যুগলের সংসার। কি অন্যায়, কি নিষ্ঠুর বঞ্চনা! কমলিকা ঘর থেকে ছুটে পালিয়ে গেল। তাকে ডাক দিলে রাজার জগৎ থেকে, না যেও না, যেও না কো মিলন পিয়াসী মোরা। কথা রাখো, কথা রাখো, না যেও না, যেও না কো। গেল বহু দূরে, বনের মধ্যে মৃগয়ার জন্যে যে নির্জন রাজগৃহ আছে সেইখানে কুয়াশায় শুকতারার মতো লজ্জায় সে আচ্ছন্ন। রাত্রি যখন 2 প্রহর, আধো ঘুমে সে শুনতে পায় এক বীণাধ্বনির আত্মরাগিনী। স্বপ্নে বহুদূরের আভাস আসে, মনে হয় এই সুর চিরদিনের চেনা। চিরবিরহের সঞ্চিত অশ্রু বুকের মধ্যে উছলে ওঠে। রাতের পর রাত যায়, অন্ধকারে তরুতলে যে মানুষ ছায়ার মতো নাচে, তাকে চোখে দেখিনি, তার হৃদয় দেখি। জনশূন্য দেওদার বনের দোলায়িত শাখায় যেন দক্ষিণ সমুদ্রের হাওয়ায় হাহাকার। রানী মনে ভাবে, যখন সে কাছে এলো তখন ছিল কৃষ্ণ সন্ধ্যা, যখন চাঁদ উঠল তখন তার মালাখানি রইল, সে রইল না। যখন এসেছিলে, যখন এসেছিলে, অন্ধকারে চাঁদ ওঠেনি, সিন্ধু পারে চাঁদ ওঠেনি। যখন এসেছিলে, যখন এসেছিলে, হে অজানা তোমায় তবে জেনেছিলে, অনুভবে জেনেছিলে, গানে তোমার পরশখানি বেজেছিল, প্রাণের তারে যখন এসেছিলে। কি হলো রাজমহিষীর? কোন হতাশের বিরহ তার বিরহ জাগিয়ে তোলে? কোন রাত জাগা পাখি নিস্তব্ধ নীড়ের পাশ দিয়ে হু হু করে উড়ে যায়? তার পাখার শব্দে ঘুমন্ত পাখির পাখা উৎসুক হয়ে উঠে যে। বিনায় বাজতে থাকে কেদারা বিহাগ, বাজে কালাংড়া। আকাশে আকাশে তারাগুলি যেন তামসী তপস্বিনী নীরব জপমন্ত্র। বীণাধ্বনি যেন আজ আর বাইরে নেই, এসেছে তার অন্তরের তন্ততে তন্ততে। বীণার গুঞ্জরণ আকাশে মেলে দেয় অন্তহীন অভিসারের পর। রাগিনী বিছানো সেই শূন্য পথে বেরিয়ে পড়ে তার মন। কার দিকে?
দেখার দিকে যাকে চিনেছিল, দেখার পরে যাকে ভুলেছিল তারই দিকে। একদিন নিম ফুলের গন্ধ অন্ধকার ঘরে নিয়ে এলো অনির্বচনীয়ের আমন্ত্রণ। বিনায় বাজে পরজের বিউহল মেয়ে। কমলিকা আপন মনে বলে, ওগো কাতর, ওগো হতাশ, আর টেকো না, আর দেরি নেই, দেরি নেই। কৃষ্ণপক্ষের চাঁদ ডুবেছে অমাবস্যার তলায়, আধারের ডাক গভীর। যাব আজ, আর ভয় করিনি আমার দৃষ্টিকে। পথের শুকনো পাতা পায়ে পায়ে বাজিয়ে দিয়ে গেল সে অসৎ তলায়। সেখানে বীণা বাজছে। মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। বীণা থামল, মহিষী থমকে দাঁড়াল। ভয় করো না প্রিয়ে, ভয় করো না, কিছু ভয় নেই আমার, জয় হলো তোমারই। মহিষী আঁচলের আড়াল থেকে প্রদীপ বের করলে, ধীরে ধীরে তুলে ধরলে রাজার মুখের কাছে। কণ্ঠ দিয়ে কথা বেরোতে চায় না, পলক পড়ে না চোখে। প্রভু আমার, প্রিয় আমার, এ কি সুন্দর রূপ তোমার। বড় বীর